আসসালামু আলাইকুম। শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছ ভুনা। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে সহজে তৈরি করে ফেলি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে নিচ্ছি। প্যানের সাথে দিয়ে দিচ্ছি এখানে 6 পিস কাতল মাছ কেটে ধুয়ে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে নিচ্ছি। এখন এটা ভাজার জন্য চুলায় দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন এগুলোকে একটু আমি উল্টে দিচ্ছি। এখন একইভাবে মাছের অপর পিঠও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা শেষ, এখন চুলা থেকে সাইডে নামিয়ে রাখছি। মাছগুলো চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, সামান্য রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। এখন এটা দিয়ে এটাকে একটু কষাই নেব। কষাই নিচ্ছি 2 থেকে 3 মিনিট। মশলাটা কষানো শেষ, এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1/2 চামচ মরিচ গুঁড়ো, 1/2 চামচ জিরা গুঁড়ো, 1/2 চামচ ধনে গুঁড়ো। এখন সামান্য পানি দিয়ে এটাকে আরও কষাই নেব 2 থেকে 3 মিনিট। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে কষাই নিচ্ছি। মশলাটা কষানো শেষ, দেখুন উপরে তেল উঠে আসছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পানি। এখন পানিটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন পানিটা ফুটে উঠছে। এখন এর সাথে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজার যে তেলটা ছিল ফ্রাই প্যানে সেটাও ঢেলে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2টো কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচ মিডিয়াম করে এভাবে রান্না করব 7 থেকে 8 মিনিট। ফিরে এলাম 8 মিনিট পর। আমার রান্নাটা শেষ। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/2 চামচ ভাজা জিরার গুঁড়ো। এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটা বাটিতে বেড়ে পরিবেশন করে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু বেশ মজা। আপনাদের যদি আমার এই কাতলা মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।